ঢেকুর এমন একটা জিনিস যেটা অল্প স্বল্প সবারই হয়ে থাকে। হ্যাঁ, একদিন খাওয়া দাওয়া করেছেন, হয়তো গুরুপাক খাওয়া হয়েছে, তারপরেও আবার কোনো একটা কোল্ড ড্রিঙ্ক খেয়েছেন, ঢেকুর উঠলো, একটু স্বস্তি। কিন্তু অনেকেই বলেন যে আমার বারবার ঢেকুর উঠছে এবং আওয়াজ করে ঢেকুর পড়ছি। এটা খুব সাধারণ সমস্যা, অনেকবারেরই সমস্যা। প্রশ্নটা হচ্ছে কেন? ঢেকুর কেন হয়? আমাদের খাদ্যর সঙ্গে সঙ্গে অনেকখানি হাওয়াও কিন্তু আমরা গিলে ফেলি। সেই হাওয়াটা যাবে কোথায়? ১ নম্বর। ২ নম্বর, যারা অতিরিক্ত অ্যাংজাইটি, টেনশনে ভোগেন, বারবার ঢোক গেলেন, তারা কিন্তু অনেকটা হাওয়াও গিলে ফেলছেন। ৩ নম্বর, এমন কিছু খাবার খাচ্ছেন যেটা অনেকখানি ভেতরে গিয়েই অনেকখানি কার্বন ডাইঅক্সাইড তৈরি করছে। যেমন আমি বললাম, কোল্ড ড্রিঙ্কের কথা বললাম, সেটা ঢেকুরের একটা কারণ। এরকম আরও অনেকগুলো কারণ আছে, কিন্তু এক কথায় বলতে গেলে ঢেকুর কি? ঢেকুর হচ্ছে পাকস্থলীতে জমে থাকা বেশি গ্যাস বেরিয়ে যাওয়া। আওয়াজ হবে কি হবে না, এই জিনিসটা কিন্তু অনেকটাই আপনার উপর নির্ভর করছে। অনেকে আওয়াজ করে ঢেকুর তোলেন, আওয়াজ করাটা একটা অভ্যেস হয়ে দাঁড়িয়ে যায়, পরবর্তীকালে এই অভ্যেসের বাইরে বেরোতে পারেন না। তাই জন্যে আওয়াজ করে ঢেকুর উঠলে মনে রাখবেন, এটা কিন্তু আপনার অভ্যেসের জন্য আওয়াজটা হচ্ছে, ঢেকুরটা কিন্তু অভ্যেসের জন্য হচ্ছে না। হ্যাঁ, এরকম হতে পারে যে অতিরিক্ত জল খাচ্ছেন, বারবার জল খাচ্ছেন, ঢোক গিলছেন, মদ্যপান করছেন, বিশেষ করে ধূমপায়ীদের ক্ষেত্রে ঢেকুর হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। কিন্তু যদি ঢেকুর একদিন দুদিন হয়, সেটা সম্পূর্ণ স্বাভাবিক। দিনের পর দিন যদি ঢেকুর হতে থাকে, তাহলে অন্যান্য সমস্যাও হতে পারে, যেমন আলসার, ইসোফেগাসের প্রবলেম এবং খাদ্যযন্ত্রের নানা ধরনের সমস্যা। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ডাক্তারের শরণাপন্ন হতে হবে। এমনিতে ঢেকুর একদিন দুদিনের জন্য চিন্তার বিষয় নয়, কিন্তু দিনের পর দিনে হলে অবশ্যই চিন্তার বিষয়, এবং স্বাস্থ্য সচেতনতাই বড় কথা।